হ্যালো খামারি ভাই বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার পোলট্রি ফার্মে একটা মুরগির রোগে আক্রান্ত হয়েছে। এটা খুবই চিন্তাজনক বিষয়। আমি সর্বপ্রথম মুরগিটা হাতে নিয়ে দেখলাম যে মুরগিটা একদম সবুজ হয়ে গেছে। খুবই চিন্তাজনক বিষয়। তো আমি মুরগিটা হাতে নিয়ে দেখলাম যে মুরগিটা একদম পুরো শরীর সবুজ হয়ে গেছে। তো এখন আমরা কি করা উচিত? এখন আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো একটাই, এরকম যদি সবুজ হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আপনি মুরগির পশু ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কারণ এটার কারণে গাফলাতি করা যাবে না, এটা একদমই গাফলাতি করা যাবে না। সর্বপ্রথম আপনি মুরগির ডাক্তার কাছে নিয়ে যাবেন, ডাক্তারই আপনাকে কী বলে দেখবেন। তো আমিও এই মুরগিটা এখন ডাক্তার কাছে নিয়ে যাব, তা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো।